আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজকে আরও একটা নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটা হচ্ছে এসি কিভাবে সার্ভিসিং করবেন। তো দেখে নিন এসি কিভাবে সার্ভিসিং করবেন। ফার্স্টে এসির উপরের কভারটা খুলবেন, তারপরে এই যে ফিল্টারগুলা জালিগুলা খুলে ফেলবেন। এগুলো খোলাই যে আপনি এসিটা উঠাইলেই বুঝবেন, কভারটা উঠালেই বুঝবেন। ফিল্টারগুলো খুলে তারপরে এই কভারটা খুলে ফেলবেন। এরপরে স্টার দিয়ে স্ক্রু খুলে নেবেন। স্ক্রুর গার্ড আপনি এসিটার দিকে তাকালে বুঝতে পারবেন, উপরে 3টা নিচে 3টে স্ক্রু থাকে। স্ক্রুগুলো বেসিক্যালি স্টার রেডি হয়। স্টার স্ক্রু ড্রাইভার দিয়ে আপনি স্ক্রুগুলো খুলে নেবেন। আর ভিউয়ার্স, এসিটা সার্ভিসিং করার সময় অবশ্যই এসিটা অফ করে রাখবেন। তারপরে ভিউয়ার্স, আপনার এসির কভার বুঝে এসির লকগুলো থাকে। কিছু এসির কভার থাকে, এটা জেনারেল মেশিন, উপর থেকে লকগুলো টান দিয়ে খুলে তারপরে টান দিলেই কভারটা খুলে যাবে। কিছু মেশিনের আছে নিচ থেকে সুইংটা একটু উপর করে কভারটা উপরের দিকে টান দিলেই, একটু প্রেশার দিয়ে টান দিলে আপনার কভারগুলো খোলা হয়ে গেলে কভার ফিল্টারগুলো নিয়ে আপনার ওয়াশরুমে অথবা পরিষ্কার একটা জায়গায়, যে জায়গায় পানি করা আছে ওই জায়গায় নিয়ে ডিটারজেন্ট দিয়ে একটা ব্রাশ নিয়ে কভারগুলো পরিষ্কার করে নিতে পারেন। তো দেখে নিন কীভাবে কভারগুলো পরিষ্কার করবেন। সাবান দিয়ে এভাবে ধোয়ার পর অবশ্যই বেশি করে পানি মারবেন, যেন কোনো রকমের ময়লা না থাকে। খেলবে টাইগার, জিতবে টাইগার, হা হা হা। গাড়ি 144 ভিউয়ার্স।
একটা ভিউ কেমনে তো ভিউয়ার্স আমার সার্ভিসিং করা শেষ, এখন কভারগুলো লাগিয়ে দিব। কভারটা লাগানো ইজি, কভারটা সুন্দর করে ধরে চাপ দিলেই কভারটার লকটা বসে যাবে। তারপরে স্ক্রুগুলো লাগিয়ে নেবেন। দেখে নিন কীভাবে কভারটা বসাবেন এবং স্ক্রুগুলো লাগিয়ে নেবেন। তারপরে এইভাবে ফিল্টারগুলা লাগিয়ে নেবেন। ফিল্টারগুলো লাগানো হয়ে গেল, এখন কভারটা লাগিয়ে নেবেন। কভারটা লাগানো ইজি, উপরে লক আছে, লকগুলো হালকা টেনে নিচে দিবেন। তারপর কভারটা লাগানো হয়ে গেলেই একটু ধাক্কা দিয়ে দেওয়ার পরে কভারটা লাগানো হয়ে যাবে। তো ভিউয়ার্স আমার এসি সার্ভিসিং হয়ে গেল। এসিটা সার্ভিসিং শেষে অবশ্যই এসিটার ভালো করে একটু মোছা দিয়ে দিবেন টিস্যু পেপার বা একটা ন্যাকড়া দিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।